কুম্ভীর ও মাঙ্কড় কথা। নদী কূলরে গোটায়ে বড় জামু গছ থাকে, তা উপরে রহুথায়ে গোটায়ে মাঙ্কড়, তা নাম রক্তমুখ। গছরে পাচিলা জামুকোলি ভরি যাই থাকে, মাঙ্কড় সুয়াদিয়া কোলি খাই খুশিরে থাকে। দিনে নই ভিতর গোটায়ে কুম্ভীর উঠি আসি জামু গছ মূলে খরা পুঁ থাকে। মাঙ্কড় পচারিলা, তুমি কে, এঠাকু কাহিকি আসিছ? কুম্ভীর উত্তর দেলা, মো নাম করালামুখ, এই নইরে মু থাকে, শীত লাগিবারু টিকিয়ে খরাকু আসিছি। মাঙ্কড় জামকুলি খাইবাকু উচ্চ ডালরে চড়িতিলা, সে ডালটা হলাই দেবারু পাচিলা জামকুলি তলে পড়িলা। এহা দেখি কুম্ভীর উপরকু মুহটেকি কোলি খাইলা। কুম্ভীর চাখি দেখিলা তাহা ভারি সুয়াদিয়া, দুহে পেট ভরি জামকুলি খাইলে, দুঃখ সুখ পকাইলে। কুম্ভীর পচারিলা, তমে তম ঘরে আউ কিয়ে সবু অছন্তি? মো ঘরে তো কেহি নাহান্তি, মু একাকি বুলি মাঙ্কড় কহিলা। কুম্ভীর কহিলা, মোর গোটা স্ত্রী অছি, সে মঝি নইরে রহে, মু তাকু আহার যোগায়, বাহার কুজিবা নই পহরিবাকু সে বেশি পছন্দ করে নাহি। মাঙ্কড় কহিলা, তুমি সবুদিন এমিটি আসিব, আমি কোলি খাইবা, দুঃখ সুখ পকাইবা, মনটা হালুকা হয়ে যাব। সেই দিন ঠারু কুম্ভীর প্রতিদিন গছ মূলক আসে, মাঙ্কড় কুম্ভীরক মিঠা জামকুড়ি খুয়ায়। কোলি খিয়ারু দুহিঙ্ক ভিতরে ঘনিষ্ঠতা বড়িলা। দিনে কুম্ভীর কহিলা, আমি মিত বসিলে কেমিতি হুয়ন্তা? মাঙ্কড় খুশিটায়ে হুই কহিলা, কেতে দিন হেলা মু তো সেই কথা মনে মনে ভাবুতিলি, হেলে কহি পারি নথিলি, তমে হেউছ জল জীব, মু তো গছ উপরে রহিবা প্রাণী, গোটাই ভল বেলা পড়িবারু আমি সিনা এখারে দেখা সাক্ষাত হেলে, হেউ ভল কথা, আজি থারু তমে মর মিত, আমি মিঠা মিঠা জামকোলি খাইবা, মিত্রণীঙ্ক পাই কিছু বি নেই যিব। সেদিন করাল মুখ কিছু জামকুলি নেই তার স্ত্রী কু দেলা, কহিলা, তম মিত পঠাইছন্তি, আমি দুয়ে প্রতিদিন এমিতি জামকুলি খাউ, ভল মন্দ দুঃখ সুখ কথা পকাউ, মিত কহিলে কিছু মিঠা জামকুলি আজি মিত্রণীঙ্ক পাই নেই যাও। ঘরটা ভিতরে কাম করি করি সে বিরক্ত হেউথিবে, দীপুঞ্জা কোলি খাই পাটি সুয়াদ করিবে। কুম্ভীরর স্ত্রী কোলি খাইলা, আগরু এতে সুয়াদিয়া কোলি সে কেবে খাই নথিলা। স্বামী করাল মুখকু কহিলা, শুনুছ, এ জামকোলি তো এড়ে মিঠা, যি এপরি মিঠা ফল সবুদিন খায়, তা কলিজাটা কেড়ে মিঠা হই নথিব, তমকু মোর আন, আজি সে মিঠা কলিজা আনি মতে দেলে যাই আহার ছুঁইবি, নহেলে মোর আজি উপবাস। কুম্ভীর বড় অড়ুয়ারে পড়িলা, বিচার কোন করিব, তা মাঙ্কড় মিতকু জীবনরে তো মারিলে কলিজা পাইব কেমিতি, অনেক সময় ভাবি সে গোটায়ে উপায় পাইলা, সে জামু গছ মূলে মুহ শুখাই বসি রহিলা। রক্তমুখ পচারিলা, মিত আজি ঘরে কিছু ঝগড়া হলো কি, মিতনি কোন অখাড়ুয়া কথা কহি দেলে কি, যাহা পাই এপরি মন দুঃখ করিছ? কুম্ভীর উত্তর দেলা, নাই মমিত, সেপরি কিছু ঘটনা ঘটিনি, তমে তম মিতনিঙ্ক কথা জানিন, সিয়ে ভারি একজিদিয়া, আজি তুমকু আম ঘরে কুণিয়া করিবে, সে তো খাইবা জিনিস তিয়ারিরে লাগিছি, মতে পঠাইলা, কহিলা যেমিতি হেলে বি তম মিতঙ্কু ধরি আসিব, মু তমরি অপেক্ষারে অছি, তুমকু ন দেখি মনটা সুখি যাইতিলা। মাঙ্কড় কহিলা, ওহো, এই কথাকু এতে চিন্তা, সে যদি নিমন্ত্রণ করিছন্তি মতে নিশ্চয় যিবাকু হেব,
বন্ধু নিমন্ত্রণ কিয়ে কোন ভাঙ্গে। তবে গোটাই কথা, মু তো জল জীব নহে, তুম ঘর তো যাই মজি নইরে, পানি রে এতে বাট মু কিপরি যিবি। মনে মনে খুশিটাই হুই কুম্ভীর কহিলা, সেথি পাই চিন্তা নাহি বন্ধু, মো পিঠিরে বসাই মু ঘর যায় নেই যিবি, মিতণীঙ্ক সঙ্গে কথা হেবা পরে উনি গছ মূলে আনি ছাড়ি দেবি। রক্তমুখ মনকু কথাটা ভারি পাইলা, সে কিছু মিঠা জামকুড়ি রাখি গছ উপরু কুম্ভীর পিঠিকু ডেই পড়িলা। নই ভিতরে যিবা বেলে কেতে দুঃখ সুখ পড়িলা, কেতে কথা হেলে, কুম্ভীর দেখিলা মঝি নইরে তা বসা নিকট হেলানি, এতবেলে আউ মাঙ্কড়টা জীব বা কুয়াড়ে, সিয়ে কোন জল জীব যে এতে বাট পহঁরি পহঁরি চালি যিব। হসটায়ে হসি কহিলা, মিত গোটায়ে সত কথা কহিবি, তম মিতণীর তম কলিজার ভারি লোভ, তমে আউ এঠারু ফেরিব নাহিঁ, কেতে মিঠা জামকুড়ি খাউছ, এবে তম মিঠা কলিজাটা মিতণীকু খাইবাকু দেইযিব, মোর খালি এতিকি দুঃখ যে কালিঠারু আউ তম মুহ দেখিবাকু পাইবি নাহিঁ। মাঙ্কড় তো খুব চতুর, সে বুঝিগলা যে তা জীবন নেবাকু কুম্ভীর ভুলেই আনিছি, সে কহি উঠিলা, মিত তুমি তো বড় ভুল করি দেল, সে কথা আগরু কহিতিলে মু কলিজাটা সাঙ্গরে আনিথান্তি, এবে তাহা মু গছ কোরড়রে ছাড়ি আসিলি, পুনি এঠারু ফেরিবাকু পড়িবছি না। মাঙ্কড় কথারে কুম্ভীর বিশ্বাস করিগলা, সে কাল বিলম্ব ন করি বুলি পড়ি গছ দিগরে পহঁরি পহঁরি চালিলা, যেমিতি জামু গছ নিকট হইছি কুদাটায়ে মারি মাঙ্কড় উচ্চ ডালরে যাই বসিলা, কহিলা, হে অবিশ্বাসী মূর্খ, তো পরি হীনমতি জগতরে মিলিবে নাহি, বিশ্বাসরে যিয়ে বিষ দিয়ে তা মুহ চাহিবা অনুচিত, তো সহিত বন্ধু হই মু বড় ভুল করিছি, শীঘ্র এ জায়গা ছাড়ি পলাই যা, তো ঘরণীকু কহিবু কেহি জীব তা নিজ কলিজাটা গছ কোরড়রে রাখি নথায়, তো পরি অবিশ্বাসী প্রাণীকু বন্ধু করিবাকু মু চাহে নাহি। এথিরু আমি শিখিলে নিজর বুদ্ধি হি বিপদরু রক্ষা করে। ধন্যবাদ।